আজকে যেই জন্য আসা সেটা হচ্ছে যে আমরা গত দিন একটা ভিডিও আপলোড করছিলাম আমাদের এই কাস্টম হাইব্রিড গিটারটার জন্য। তো এটা সাউন্ড ডেমোর জন্য আজকের এটা করা। তো আজকের এই সাউন্ড ডেমোটা আপনাদের সবার জন্য, যে এটা আসলে সাউন্ড কেমন হয় সেটা দেখার জন্য। হেয়ারগোস এখন এটা পিওর অ্যাকোস্টিক মোডে আছে এবং ভলিউম এবং টোন সম্পূর্ণ দেওয়া, যেটা দেখতে পারতেছেন ভলিউম এবং টোনের কোনো ঘাটতি নেই সম্পূর্ণ। এবং ব্রিজ পজিশনের জায়গায় এখন আছে বর্তমানে নেক পজিশন, এই পজিশনে আছে। আমরা অ্যাকোস্টিক ফিল্ডে দেখবো কেমন লাগে টোনটা। তো এইটা হচ্ছে হলো বেসিক্যালি আমাদের যে টোনটা সেটা। আমি জাস্ট একটু মেটাল অবজেক্ট আছে একটু সরে রাখতেছি, একটু আমরা শেকি সাউন্ড আসতেছে, যেটা কোনো শেকি সাউন্ড না। এইটা হচ্ছে হলো বেসিক্যালি নেক পিকআপ। সো সেম প্রোগ্রেশনে আমরা এখন বোথ পিকআপ ইউজ করবো, অর্থাৎ ব্রিজ এবং নেক। আর এখন হচ্ছে ব্রিজ পজিশনে। তো এটা ছিল বেসিক বি মাইনর ডি এ জি প্রোগ্রেশনে আমাদের বেসিক কর্ডের যে সাউন্ডটা আসে সেটা। আচ্ছা, এখন আমরা বেসিক্যালি যদি রিফ প্লে করি সেক্ষেত্রে কিরকম সাউন্ড আসে সেটা দেখাচ্ছি। নেক পিকআপ, নেক সেম জিনিসই আমরা এখন আবার বোথ পিকআপ এক জায়গায় করে বাজাচ্ছি, সেটা হচ্ছে আবার ব্রিজ পিকআপে যখন বাজাচ্ছি। তো এইটা ছিল হচ্ছে বেসিক্যালি রিফ যদি প্লে করি প্লেইং ক্লিন টোনে সেখানে কীরকম সাউন্ড আসছে সেটা আমার এক চাপা মানে নোটিফিকেশন আসতেছে, দ্যাটস ওয়াই আর কি করতেছে। আচ্ছা, ফ্যাক্ট হচ্ছে এখন আমরা যাচ্ছি হচ্ছে বেসিক সলো টোন যেটা আর কি নেক পজিশনে সেটা বাজাচ্ছি। এটা হচ্ছে নেক। And আমরা ব্রিজে যাচ্ছি। এটা ছিল হচ্ছে একদম ক্লিন টোন যেটা সেটার বিষয়। আচ্ছা, এখন আমরা যাচ্ছি হলো একদম ই টোন যেটা আমরা যেটাকে বলি হচ্ছে হলো মানে ডিস্টরশন টোন যেটা সেটাতে আমরা চলে যাচ্ছি। ঠিক আছে, তো সেটা আসলে শোনা যাক কেমন লাগে। ভলিউমটা একটু কমাই নিই। আমরা একই প্রোগ্রেশন বি মাইনর, ডি মেজর, এ মেজর এবং জি এ এই কর্ডে আমরা আবার রিফ প্লে করে দেখাচ্ছি।
হচ্ছে আমরা যাচ্ছি চলে নেক এবং ব্রিজে চলে আসছি। এখন আমরা ব্রিজ পজিশনে বাজাচ্ছি, সেটা হচ্ছে এখন আমরা চলে যাবো হচ্ছে সলো টোনে। সলো টোনের জন্য আমরা যেটা ইউজ করবো সেটা হচ্ছে নেক। নেক দুইটা পিকআপ যখন একসাথে, মানে নেক এবং ব্রিজ, আচ্ছা এখন যেটা আরেকটা আসতেছে সেটা হচ্ছে হলো ব্রিজ। ব্রিজ পজিশনটা হচ্ছে হলো তো এটা ছিল হচ্ছে হলো আমাদের মোটামুটি বলতে পারেন এটা ছিল আমাদের সাউন্ড ডেমো, নিজের মতো করে করা, কারণ আমাদের যেতে কোনো নেই। তো আশা করি ভালো লাগবে আমাদের এটা। আর আপনারা যদি কেউ অর্ডার দিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করতে পারবেন আমাদের ফেসবুক পেজ বা আমাদের যে ডিসক্রিপশনে আমাদের নাম্বার এবং আইডি দেওয়া আছে সেখানে। তো যোগাযোগ করলে আমরা কাস্টম অর্ডার নিই, কাস্টম অর্ডারে করে দিচ্ছি গিটার এখন। এটা ছিল হচ্ছে স্পিংসের সাউন্ড ডেমোর ভিডিও। সো স্টে উইথ আস।